এক মিনিটের ব্যবধানে ইন্দোনেশিয়ায় আঘাত এনেছে দুটি শক্তিশালী ভূমিকম্প। তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এছাড়া কোনো ধরনের সুনামি সতর্কতাও জারি করা হয়নি। বুধবার দেশটির মালুকু প্রদেশের আম্বান থেকে ৩৭০ কিলোমিটার দক্ষিণ পূর্বে বান্দা সাগরে ৬.৯ ও ৭ মাত্রার ভূমিকম্প দুটি আঘাত হানে। বান্দা সাগর ইন্দোনেশিয়ার মালুকু দ্বীপপুঞ্জ ঘিরে থাকা ৪টি সাগরের একটি, যা প্রশান্ত মহাসাগরে গিয়ে মিলেছে। ইউরোপীয় ভূমধ্যসাগরীয় সিসমোলজিক্যাল সেন্টার জানায়, প্রথম ভূমিকম্পটি আঘাত হানার ১ মিনিটের মধ্যে আরেকটি ভূমিকম্প আঘাত হানে। স্থানীয় সময় বেলা ১১:৫৩ ৬.৯ মাত্রার এবং ১১:৫৪ ৭ মাত্রার দুটি ভূমিকম্প আঘাত হানে। ভূমিকম্পের গভীরতা ছিল ১০ কিলোমিটার। এর আগে চলতি বছরের এপ্রিলে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে ৭.৩ মাত্রার ভূমিকম্প আঘাত হানে।